আমি একটা জিনিস বুঝি না, মানুষ ক্যামেরার সামনে এসে কেমনে সম্ভব কান্দে আবার ভিডিও করে? এত কারেন্ট থাকবে, এত সময় পাই কখন? কান্দি করে দর দর কপাট লাগায় কান্দে বালিশ ভিতরে। শরম করে না? আমার তো ক্যামেরা দেখলেই হাসি পায়, 32 দম তো বের হয়ে আসে। ক্যামেরার সামনে এসে কান্দে আবার গান লাগায়। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, আমার নিরাগ লাগে ভারী। আরো কি কি গান আছে যারা মেয়ারা লাগায় স্টোরি বারে। কেউ কেউ তোমার আছে কান্না পায় না, তারপর জোর করে কান্দে। বিশ্বাস করেন, এইগুলা দেখে আমার দুঃখ লাগবে তো দূর, আমার আরো হাসি পায়।